ওয়েলকাম, নমস্কার, সুস্বাগতম। এএসএসসিতে আপনাদের স্বাগত। আমাদের ওয়েবসাইট www.onlinessce.com আর আমাদের মোবাইল অ্যাপ অনলাইন এসএসসিই, যা গুগল প্লে স্টোরে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। তো আজকে চলে এলাম ক্লার্কশিপের পরবর্তী যে স্টেপ আছে, টাইপিং টেস্ট। সেই টাইপিং টেস্ট নিয়ে আপনাদের মনে অনেক প্রশ্ন জমে আছে। সেই 14-15টা কোশ্চেন নিয়ে আজকে আমি চলে এলাম। তো টাইপিং টেস্ট কি ভাষায় হবে? টাইপিং টেস্ট ছাড়া কি আর অন্য কিছু দিতে হবে? টাইপিং টেস্টে হার্ড কপি দেবে না সফট কপি দেবে? তা টাইপিং স্পিড কত দরকার? তো এই সমস্ত বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা আমি তৈরি করেছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ভিডিওতে আমি প্রতিটা বিষয় নিয়ে ক্লিয়ার করে দেবো। এরপরেও কিছু কিছু কোশ্চেন আছে যেগুলো আমার হয়তো কিছু কিছু জানা নেই, অথবা আপনাদের যদি কোশ্চেনটা করতে পারেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই সেই প্রশ্নগুলো করবেন। যথাসাধ্য সেই উত্তরগুলো আমি দেওয়ার চেষ্টা করব। তো প্রথম প্রশ্ন আপনাদের যেটা, যে আমাদের পরীক্ষা হয়ে গেছে, এরপর কি হবে? এরপর অর্থাৎ প্রিলিমিনারি এক্সাম এবং মেন্স এক্সাম। প্রিলিমিনারি এক্সামে আপনারা 100-র মধ্যে হয়েছে, আর মেন্স এক্সাম হয়েছে 100-র মধ্যে। অর্থাৎ দুখানা কি হবে? অ্যাড হবে। দুখানা অ্যাড হয়ে আপনার ফাইনাল মেরিট লিস্ট বেরোবে। 7,227 জনের কিন্তু আপনাকে ডাকা হবে টাইপিং টেস্টে, অর্থাৎ 1:1 রেশিওতে ডাকা হবে। অনেকেই আমাকে প্রশ্ন করছেন কতজন টাইপিংয়ে ডাকা হবে, 2 গুণ না 3 গুণ? আমি বলবো অর্থাৎ যতজন ক্যান্ডিডেটকে নেওয়া হবে ঠিক ততজন ক্যান্ডিডেটকে এখানে কিন্তু ডাকা হবে। অর্থাৎ 7,227 জনকেই কিন্তু টাইপিং টেস্টে ডাকা হবে। বোঝা গেল? এবার পরের প্রশ্ন আপনার পরের প্রশ্ন, কোন ভাষায় টাইপিং টেস্ট হবে? তো আপনারা অ্যাপ্লিকেশন ফর্মে যে ভাষায় দিয়েছেন সেই ভাষায় টাইপিং টেস্ট হবে। অর্থাৎ অ্যাপ্লিকেশন ফর্ম যখন ফিল আপ করেছিলেন তখন যদি আপনারা বাংলায় দিয়ে থাকেন অথবা ইংরেজিতে দিয়ে থাকেন, সেই ভাষায় কিন্তু আপনাদের টাইপিং টেস্ট নেওয়া হবে। তো এরপর আপনাদের সঙ্গে সঙ্গে প্রশ্ন আসবে যে আমি ভুলবশত বাংলায় দিয়ে ফেলেছি, তখন এইটা কি চেঞ্জ করা যাবে? পিএসসির লেটেস্ট নোটিফিকেশানে বলা হয়েছে যে এইটা কোনোভাবেই কিন্তু আর চেঞ্জ করা যাবে না। অর্থাৎ আপনি যখন পাশ করে যাবেন তারপরে আপনি যে বাংলা দিয়েছেন সে বাংলাই আপনাকে দিতে হবে, ইংরেজিতে দিলে ইংরেজিতেই আপনাকে দিতে হবে। তো আরেকটা প্রশ্ন এর সঙ্গে সঙ্গে আপনাদের মনে আসছে যে কোন সফটওয়্যারের মাধ্যমে হবে? বাংলায় হয়তো অভ্রর মাধ্যমে হবে, আমার সঠিক জানা নেই। তো জেনে গেলে অবশ্যই কিন্তু আমি আপনাদের এই নিয়ে আবার একটা ভিডিও করে জানিয়ে দেবো কোন সফটওয়্যারের মাধ্যমে হবে। আমাকে ক্ষমা করবেন, এই বিষয়ে সঠিক তথ্য এখনও আমি পাইনি। আপনারা প্র্যাকটিস করতে থাকুন, অভ্রতে প্র্যাকটিস করতে পারেন। আচ্ছা, এরপরে কি কোশ্চেন আসতে পারে? টাইপিং স্পিড আপনাদের কত লাগবে? তো টাইপিং স্পিড এটা হলো 20 ওয়ার্ডস পার মিনিট। যদি আপনার ইংরাজিতে পরীক্ষা দেন অর্থাৎ ইংরেজিতে টাইপিং টেস্ট দেন, তাহলে 20 ওয়ার্ড প্রতি মিনিটে আপনাকে কিন্তু টাইপ করতে হবে। আর যদি বাংলায় পরীক্ষা দেন সেটা হয়ে যাবে 10 ওয়ার্ড পার মিনিট। পরিষ্কার হলো? বাংলা অথবা ইংরেজিতেই আপনাকে টাইপ করতে হবে, অন্য কোনো ভাষায় কিন্তু টাইপ টেস্টের এখানে ব্যবস্থা নেই। নেক্সট প্রশ্ন কি না, কি দেখে টাইপ করতে হবে? অর্থাৎ আপনাদের মাথায় আছে যে হার্ড কপি দেওয়া হবে না সফট কপি দেওয়া হবে। তো গতবারের যে পরীক্ষা নিয়েছিল এসএসসি অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন, পরবর্তীকালে এটা পিএসসির আন্ডারে চলে গিয়েছিল। তো পিএসসি এটা হার্ড কপি দিয়েছিল, অর্থাৎ একটা প্রিন্টিং দিয়েছিল, সেটা দেখে দেখে আপনাকে টাইপ করতে হয়েছিল। কিন্তু এখন আমি আপনাকে বলবো আপনারা 2 রকমই কিন্তু প্র্যাকটিস করে রাখুন, অর্থাৎ সফট কপি প্লাস হার্ড কপি 2 রকমই কিন্তু প্র্যাকটিস করে রাখুন। পিএসসি অনেক মডিফিকেশান করছে, আপনারা নিশ্চয়ই কোশ্চেনে দেখতে পেয়েছেন। তো প্রতি বছর যেমন ক্লার্কশিপের মেন্সের কোশ্চেনে আপনাদের পয়েন্ট দিয়ে দেওয়া হয় রিপোর্টে, সেখানে কিন্তু পয়েন্ট দেওয়া হয়নি। রিপোর্টে অনেক সময় 20 নম্বর থাকে, সেটাকে 15 করে দেওয়া হয়েছে। তো অনেক মডিফিকেশান করছে, পিএসসি কিন্তু মডিফিকেশান করতে পারেন, ঠিক আছে? সেই অনুযায়ী কিন্তু আপনারা প্র্যাকটিস করতে পারেন। টাইপ মাস্টার বলে একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যারের মাধ্যমে আপনারা করতে পারেন। যদি একান্তই সম্ভব না হয় টাইপ মাস্টারের ক্র্যাক ভার্সনটা পাওয়ার, বা টাইপ মাস্টারকে আপনার কিনেও নিতে পারেন, বাই করতে পারেন, তো এটি কস্টলি হয়ে যেতে পারে। তো আপনার ক্র্যাক ভার্সন অনেক সব জায়গায় পাওয়া যায়, তো সেটাকে আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? তো এইটা বা অনেক সময় ফ্রি ভার্সন পাওয়া যায়, সেটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন, ঠিক আছে? তো টাইপ মাস্টার ইউজ করতে পারেন। এটাও যদি সম্ভব না হয় আপনাদের পাওয়া, তো আপনারা নর্মালি ওয়ার্ডে প্র্যাকটিস করতে শুরু করুন,
ঠিক আছে, এমএস ওয়ার্ডে আপনারা প্র্যাকটিস করুন। এমএস ওয়ার্ডে 10 মিনিট ধরে প্র্যাকটিস করবেন, ঠিক আছে, 10 মিনিটস ধরে প্র্যাকটিস করবেন এবং শেষ হয়ে গেলে স্টপ ওয়াচের মাধ্যমে শুরু করুন। শেষ হয়ে গেলে দেখবেন বাঁ দিকে নিচে কতগুলো ওয়ার্ড আপনি টাইপ করলেন সেটা হয়ে গেছে। ধরুন আপনি 180 ওয়ার্ড করলেন, আপনি করলেন 10 মিনিটে, তাহলে আপনার 18 ওয়ার্ড পার মিনিট হলো। ক্লিয়ার হলো? তাহলে আপনাকে কিন্তু 20 ওয়াট পার মিনিট, মানে বাড়িতে কিন্তু 20 ওয়াট পার মিনিটই করলে হবে না, আপনাকে কিন্তু মিনিমাম 25 ওয়াট প্রতি মিনিটে কিন্তু করতে হবে। এবার প্রশ্ন হলো কেন? আমাকে তো 20 ওয়াট পার মিনিট বলেছে ওখানে, আমি কেন 25 ওয়াট প্র্যাকটিস করব? তার কারণ হলো ওখানে গিয়ে আপনি ঘাবড়ে যেতে পারেন কিছুটা, আর অতগুলো আপনার কিবোর্ডের আওয়াজে আপনার অসুবিধা হতে পারে। ঠিক আছে, নতুন আপনি যে কিবোর্ডটা পাবেন আপনার বাড়ির কিবোর্ডের থাকবে না, নতুন যে কিবোর্ড থাকবে সেটাতে আপনার একটু অসুবিধা হতে পারে। হ্যাঁ, শুরুর দিকে আপনাকে হয়তো 2 মিনিট প্র্যাকটিস করতে দেবে টাইপিংয়ের ওখানে, তো তবু একটা অসুবিধা কিন্তু থেকেই যায়। তাই জন্য আমি বলবো যে 25 ওয়ার্ড পার মিনিট কিন্তু আপনারা প্লিজ প্র্যাকটিস করুন। তাতে কি বেনিফিট হবে? আপনার ওখানে গেলে 20 ওয়ার্ড পার মিনিট হয়ে যেতে পারে বা 22 ওয়ার্ড পার মিনিট হয়ে গেল। ঠিক আছে, এরপরে যে আপনার প্রশ্ন হবে যে যদি সময়ের মধ্যে আপনার টাইপিং কমপ্লিট হয়ে যায় তাহলে কি করবেন? ধরুন আপনার এখানে অনেকজনই আছে 30 ওয়ার্ড পার মিনিট বা তারও বেশি, কারো স্পিড আছে, তাহলে আপনার যে 200 ওয়ার্ডের যে প্যাসেজটা দেওয়া হবে সেইগুলো তো আপনার সময়ের আগেই কমপ্লিট হয়ে যাবে। তখন কি করতে পারেন? তখন আপনার দুটো কাজ করতে পারেন, হয় আয়দার মিলিয়ে নেবেন কোথায় কোথায় ভুল আছে, দ্বিতীয় আরেকটা কাজ করতে পারেন যেটা আগেরবার ওখানে ইনস্ট্রাক্টররা বলেছিলেন যে কি করতে না, ওই টাইপ থেকে রিপিট টাইপ করতে বলেছেন, মানে আবার একবার করতে বলেছেন টাইপ। সো আমি বলবো আমার মতে দুবার টাইপ করার দরকার নেই, আপনি দরকার হলে ওই জিনিসটাকে একবার মিলিয়ে নিন। দুবার টাইপ করলে আপনাকে কিন্তু বেশি নম্বর দেওয়া হবে না। ঠিক আছে, একবার টাইপ করলেন, টাইপ করে যদি কোথাও রেকটিফাই করার থাকে, কোথায় কোথায় ভুল হয়েছে সেইগুলো কিন্তু আপনি ওখানে কিন্তু দেখে নিতে পারবেন। ঠিক আছে, তো পরের কোশ্চেন সঙ্গে সঙ্গে যেহেতু রেকটিফাইয়ের কথা বলেছি, তো আপনাদের মনে প্রশ্ন আসবে যদি আমি কিছু লিখতে গিয়ে ভুল করলাম বানান, তাহলে কি রেকটিফাই করতে পারবো? এটা আগের বছরের নিয়ম অনুযায়ী অবশ্যই আপনারা রেকটিফাই করতে পারবেন। কোনো স্পেলিং যদি ভুল হয়ে যায় তাহলে ব্যাক স্পেস দিয়ে বা ওখানে বলে দেওয়া হবে ইনস্ট্রাকশানে যে কিভাবে আপনার কোন কি প্রেস করলে, প্রতিবারই যে একই কি প্রেস করলে আপনার হবে তা নয়, প্রতিবার ওনারা সফটওয়্যার চেঞ্জ করতে পারেন। তো আপনার ব্যাক স্পেস দিয়ে যদি ওটা ডিলিট করা যায় বা ডিলিট অপশান দিয়ে আপনি কিন্তু ওটা অবশ্যই চেঞ্জ করতে পারবেন। ওখানে কিন্তু ইনস্ট্রাকশানে বলে দেবে, আপনারা ওখানে গিয়েই কিন্তু সম্পূর্ণভাবে জানতে পারবেন। পুরো তথ্য কিন্তু কি হবে ইন ফিউচার সেটা কিন্তু এখানে দাঁড়িয়ে এখন প্রেডিক্ট করা কিন্তু প্রায় অসম্ভবের মতো ব্যাপার। নেক্সট কোশ্চেন চলে আসছি। আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে একটা প্যাসেজে কতগুলো ওয়ার্ড দেওয়া হতে পারে? তো আগের বার দুরকম দিয়েছিল, ভালো করে শুনুন, দুরকম দিয়েছিল। কারোর ক্ষেত্রে সেখানে দিয়েছিল 200 ওয়ার্ডই দিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ 200 শব্দরই একটা প্যাসেজ দেওয়া হয়েছিল। কারো ক্ষেত্রে সেইখানে প্যাসেজটা ছিল 300 ওয়ার্ডের। সুতরাং আপনার বসে সময় নষ্ট করে গুনবেন না, আপনার যে প্যাসেজটা পাবেন সেটা গোনার দরকার নেই, আপনি টাইপ করে যাবেন। আপনি তো জানেন আপনার কত স্পিড, তো সেইভাবে অ্যাকুরেসি রেখে কিন্তু আপনাকে টাইপ করতে হবে। এখানে অনেকেরই প্রশ্ন হলো কত অ্যাকুরেসি, এটা আমার জানা নেই, পিএসসি জানিয়েছে কিনা সেটা আমারও জানা নেই, কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী জেনারেল কাস্টরা মোটামুটি 7% আর এসসি এসটি ওবিসিরা 10% ছাড় পান। তো সেটা যদি এখানে একইভাবে মানা হয় সেটা ভালো, কিন্তু আমি বলবো এই দিকে তাকাবেন না আপনারা, কিন্তু প্লিজ কিন্তু আপনারা যতটা পারবেন অ্যাকুরেসি বজায় রাখবেন। মিনিমাম 95% অ্যাকুরেসি কিন্তু মিনিমাম বজায় রাখার চেষ্টা করবেন, 100% হলে তো খুবই ভালো। ঠিক আছে, যেহেতু আপনাকে ব্যাপারটাকে মানে ডিলিট করতে পারছেন, আপনার যে লেখাগুলো আছে সেন্ট্রাল গভর্নমেন্টে ডিলিট করা যায় না একবার ভুল লিখলে, আপনি যেহেতু স্টেট গভর্নমেন্টে ডিলিট করতে পারছেন, তো আপনার ক্ষেত্রে এই ব্যাপারটা অ্যাকুরেসি যতটা পারবেন ততটা ভালো রাখার দরকার আছে। 98 বা 100% রাখলে খুবই ভালো। নেক্সট কোশ্চেন হতে পারে যে টাইপিং টেস্ট কতক্ষণের থাকে? তো টাইপিং টেস্ট নিশ্চয়ই আপনাকে 2 ঘন্টার বা 1 ঘন্টা দেবে না, আপনাকে কিন্তু 10 মিনিটের টাইপিং টেস্ট দেওয়া হবে। 10 মিনিটে আপনাকে 200 ওয়ার্ড টাইপ করতে হবে। ঠিক আছে, পরিষ্কার বোঝা গেল? বেশিও দেওয়া হবে না, কম দেওয়া হবে না। আপনি অফিস রুমে ঢুকলেন, এটা কোথায় পরীক্ষা হবে? এখানে অনেকের প্রশ্ন করছেন এটা কোথায় হবে না, এটা পিএসসি অফিসে হবে। সাধারণত এটা পিএসসি অফিসেই হয়। তো ওখানে গেলেন, আপনি গিয়ে আপনাকে 2 মিনিট ধরে আপনাকে হয়তো কিছুটা হাত সেট করার জন্য দেওয়া হলো, তারপরে স্টার্ট বলা হলো, তারপরে আপনি স্টার্ট করলেন। আপনি যেই স্টার্ট করলেন বা এন্টার দিলেন তখনই আপনার ওখানে টাইমিং কাউন্ট হতে আরম্ভ করলো, এবং বর্তমানে যে সফটওয়্যারটা হবে হয়তো আশা করি, এবং যেই টাইম শেষ হয়ে গেল অটোমেটিক্যালি ওটা সাবমিট হয়ে গেল। ঠিক আছে, তার আগেও সাবমিট হবে না, পরেও সাবমিট হবে না, ঠিক টাইম যে 10 মিনিট আপনার ওভার হয়ে গেল তাহলে অটোমেটিক্যালি সাবমিট হয়ে গেল। ঠিক আছে, বোঝা গেল?
আচ্ছা, এরপরে অনেকে প্রশ্ন করছে যে আচ্ছা এখানে টাইপিং ছাড়া কি আর কিছু করতে হবে? আচ্ছা, টাইপিংয়ে কি কোনো নাম্বার আছে? তো এখানে দুটো প্রশ্ন, টাইপিং ছাড়া কি আর কিছু করতে হবে? তার উত্তর হলো না, অনলি টাইপিং হবে, কেবলমাত্র টাইপিং হবে। ঠিক আছে, আর আপনাকে জানতে হবে বেসিক নলেজ অফ কম্পিউটার, আর কিছু জানার দরকার নেই। এখানে অনলি কি টাইপিং আপনার প্র্যাকটিস হবে। ঠিক আছে, টাইপিং আপনি 20 ওয়ার্ড পার মিনিট বা বাংলায় করলে আপনার 10 ওয়ার্ড পার মিনিট আপনারা করতে পারছেন কিনা সেটাই দেখা হবে। ঠিক আছে, আচ্ছা আবার একটা প্রশ্ন বলে দিচ্ছি, যে প্রশ্নটা আপনি আগেও করেছি, আমি বলেছি যে ল্যাঙ্গুয়েজ কি চেঞ্জ করা যাবে? পিএসসির লেটেস্ট নোটিফিকেশন অনুযায়ী কিন্তু ল্যাঙ্গুয়েজ কিন্তু কোনো চেঞ্জ করা যাবে না। নেক্সট কোশ্চেন, টাইপিং টেস্টে কি কোনো বক্স বানাতে হবে বা কোনো ফোল্ডার বানাতে হবে, এগুলো কি করতে হবে? এইটারও উত্তর না, আপনাকে কিছুই করতে হবে না। আপনাকে সফটওয়্যার খুলে দেওয়া হবে, সেখানে আপনি 2 মিনিট হয়তো প্র্যাকটিস করে নিলেন, তারপর আপনাকে স্টার্ট বলা হবে, আপনি এন্টার টিপে বা কিছু একটা বাটন টিপে স্টার্ট করলেই ওটা টাইমিংটা স্টার্ট হতে আরম্ভ করবে, 0 হয়ে যাবে, আপনার সাবমিট হয়ে যাবে। এটাও নিয়ম আমি বলছি, এরকম হওয়ার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, প্যাসেজের মধ্যে পরে প্রশ্ন হলো যে প্যাসেজের মধ্যে যে অ্যালফাবেট, নিউমেরিক্যাল বা এইসব জিনিস থাকবে, সব কিছু থাকতে পারে। একটা প্যাসেজের মধ্যে সমস্ত কিছুই থাকতে পারে, যে কোনো সংখ্যা থাকতে পারে, যে কোনো এ অ্যান দি, এই সমস্ত শব্দগুলোকেও কিন্তু এগুলো এক একটা শব্দ। অনেকভাবে আর্টিকেল প্রিপোজিশনগুলোকে শব্দ হিসাবে ধরা হয় না, কিন্তু এখানে কিন্তু সবকটাকেই শব্দ হিসাবে ধরা হচ্ছে। সার্কামস্ট্যান্সেস অনেক বড় শব্দ, আবার এটাও যেমন শব্দ, আবার এ অ্যান দি এগুলোও যেমন তেমনি শব্দ। ঠিক আছে, সেই হিসাবে আপনি কিন্তু স্ট্রোক ক্যালকুলেট করছেন না, আপনি কিন্তু মনে করবেন 200খানা স্ট্রোক না, 200খানা ওয়ার্ড আপনাকে কিন্তু টাইপ করতে হবে। সেখানে বড় ওয়ার্ডও থাকবে, ছোট ওয়ার্ডও থাকবে। ঠিক আছে, তো নেক্সট কোশ্চেন আপনার আসতে পারে, আপনারা অনেকেই আমাকে বলেছিলেন কমেন্ট বক্সে যে ফর্ম ফিল আপের সময় আপনি ভুলে গেছেন আপনি বাংলা দিয়েছেন না ইংরেজি দিয়েছেন। তো আপনি এটাকে এক কাজ করতে পারেন, আপনার নিশ্চয়ই অ্যাপ্লিকেশন যে ফর্মটা করেছিলেন সেই ফর্মে কিন্তু আপনাদের সেই প্রিন্ট আউট যদি আপনি রেখে থাকেন, তো সেখানে কিন্তু অবশ্যই এটা দেখতে পারবেন, বা পিএসসিতে যদি আপনি মেল করেন, যদি ওনারা কোনোভাবে উত্তর দেয়, তো আপনারা এখান থেকেও পেতে পারেন। ঠিক আছে, আবার টাইপিং ভেন্যু কী হবে, কোন জায়গায় টাইপিং টেস্ট হতে পারে, সম্ভবত এটা পিএসসি অফিসে কিন্তু টাইপিং টেস্টটা হবে। তো লাস্ট প্রশ্ন আমি যেটা করব সেটা খুব ইম্পর্টেন্ট। অনেক ছেলেমেয়ে আছেন গ্রামে থাকেন বা অনেক জায়গায় অনেকের সামর্থ্য নেই একটা কম্পিউটার কেনার, তারা কি করতে পারেন, তারা দুটো কাজ করতে পারেন। এক হলো এক্ষুনি কম্পিউটার কেনার কোনো দরকার নেই, টাইপিং মেশিনে যদি আপনি প্র্যাকটিস করেন, দীর্ঘদিন ধরে প্র্যাকটিস করেন, তাহলে কম্পিউটারে আপনার টাইপ করতে কিন্তু বেশ সমস্যা হতে পারে। ঠিক আছে, কিগুলো একই থাকলেও কিন্তু কম্পিউটারে টাইপ করতে কিন্তু আপনাদের প্রবলেম হতে পারে অনেক সময়। তাই বলবো, আপনারা বারবারই বলছি, যেখানেই আপনারা যে কোনো ইনস্টিটিউটে ভর্তি হয়ে যান, কোনো এক জায়গায় বাড়ির কাছাকাছি ভর্তি হবেন, কারণ আপনাদের হয়তো 5 দিন বা 6 দিন ক্লাস থাকবে রেগুলারলি উইকে। তো আপনার দূরে দূরে যদি ভর্তি হতে যান, তাহলে কিন্তু যাতায়াতে অনেকটা সময় নষ্ট হবে। ঠিক আছে, তাই বাড়ির কাছে কোনো ইনস্টিটিউটে যেখানে টাইপিং শেখানো হয় কম্পিউটারে, সেখানে ভর্তি হয়ে যেতে পারেন, 1 নম্বর হতে পারে। 2 নম্বর, আপনারা নিজে গিয়েও যদি কোনো টাইপিংয়ের ইউটিউবে দেখেন যে কীভাবে টাইপিং করছে, সেইগুলো দেখেও যদি আপনি, যেহেতু সময় আমাদের খুব কম আছে, সেহেতু দেখে আপনারা কিন্তু যে কোনো ক্যাফেতে গিয়েও এটা করতে পারেন। সেটাও যদি পসিবল না হয়, এক্ষুনি যদি কম্পিউটার কেনা পসিবল না হয়, তো লাস্ট একটা উপায় আছে, একটা ওটিজি কিনবেন। ওটিজির দাম বেশি হবে না, 100 টাকার মধ্যেই হয়ে যাবে ওটিজির দাম। দোকানে গিয়ে বলবেন, যে কোনো ইলেকট্রনিক্স দোকানে গিয়ে ওটিজি দিন আমাকে একটা, তো 100 টাকার মধ্যেই ওটিজি হয়ে যাবে আপনার। একটা কিবোর্ড কিনবেন, 300 থেকে 500 টাকার মধ্যে একটা কিবোর্ড হয়ে যাবে। ভালো দেখে একটা কিবোর্ড কিনবেন, কম দামি কিবোর্ড কিনবেন না, তো ভালো দেখে একটা কিবোর্ড কিনবেন, আর একটা ওটিজি কিনবেন। আর আপনার যদি মোটামুটি একটা স্মার্টফোন থাকে, সেখানে ওটিজি দিয়ে আপনি কিন্তু মোবাইলের মাধ্যমে ওই কিবোর্ডে টাইপিং করতে পারেন। কিবোর্ডে টাইপিং করার সময় কিন্তু শুয়ে বসে করবেন না, চেয়ারে বসে বা কোনো টুলে বসে ভালো করে বসে সেটা কিন্তু প্র্যাকটিস করবেন। কারণ মনে রাখবেন, আপনাদের প্রিলিমিনারির নাম্বার যত বেশিই থাক, মেন্সের নাম্বার যত বেশিই থাক, টাইপিং টেস্টে যদি আপনারা পাস না করেন, তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। এটা কিন্তু আপনারা প্লিজ মাথায় রেখে দিন। এটা কিন্তু বারবার করে বলছি, আপনাদের অনেকেরই গা এলিয়ে দিচ্ছেন, ঠিক আছে কোনো ব্যাপার না, প্রিলিমিনারি এক্সামে আমার 80 বা 85 বা কারো 90-95 আছে, আমার মেন্সও খুব ভালো লিখেছি, আমি ওখানেও 40-45 বা 50ও পেয়ে যেতে পারবো, এরকম আমাকে বলছেন। আমাকে কে আটকায় সেক্রেটারিয়েট পেতে? না, আপনাকে কেউ আটকাবে না, আটকাবে টাইপিং টেস্ট আপনাকে আটকাতে পারে।
সুতরাং প্লিজ টাইপিং টেস্টটাকে একটু গুরুত্ব দিয়ে দেখুন, এটা আমার রিকোয়েস্ট। পরে কিন্তু এটা বলবেন না যে আমি বলিনি। টাইপিং টেস্টটাকে কিন্তু প্লিজ গুরুত্ব দিয়ে দেখুন, এটা খুব ইম্পর্টেন্ট। অনেকেই করছেন না, আপনারা পারলে দিনে 2 ঘন্টা 3 ঘন্টা ধরে দেখুন। যেমনভাবে আপনারা মেন্স পরীক্ষা দিয়েছেন, খুব ইম্পর্টেন্ট মনে করেছেন, এইটাকেও কিন্তু প্লিজ ইম্পর্টেন্ট মনে করুন, কারণ এইটা ছাড়া কিন্তু আপনারা কোনোভাবেই পাস করতে পারবেন না। আর প্রত্যেকেই টাইপিং টেস্ট প্র্যাকটিস করুন। যারা যারা পরীক্ষা দিতে গেছেন, আমি জানি না কজন গেছে, 50 থেকে 55,000 ধরে নিচ্ছি আমি গেছে হয়তো পরীক্ষা দিতে, সবাই যায়নি, 66,000 সবাই যায়নি, এইটুকু ধরে নেওয়া যায়। তো 50 থেকে 55,000 যারাই গেছেন, যাদের মেন্স যত খারাপই হয়ে থাক, তারা কিন্তু প্রত্যেকে কিন্তু প্লিজ টাইপিং টেস্ট প্র্যাকটিস করুন। কেন প্র্যাকটিস করুন? হঠাৎ যদি আপনার রেজাল্টে দেখেন যে আপনার নাম উঠে গেছে, হয়তো রিজিওনাল বা সেক্রেটারিয়েটে বা যেখানেই হোক আপনার নাম উঠে গেছে, তখন কিন্তু টাইপিং টেস্ট করার টাইম থাকবে না। তো আমার মতে যখন রেজাল্ট যদি বেরোই যায়, রেজাল্ট বেরোনোর সম্ভাবনা আছে ফেব্রুয়ারির মধ্যে, এটা আমার মতে, কিন্তু সঠিকভাবে আমি বলতে পারছি না, ফেব্রুয়ারির মধ্যে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে, ফেব্রুয়ারি শেষের দিকের মধ্যে। তো মার্চের মধ্যে যদি টাইপিং টেস্ট শুরু হয়ে যাবে কিন্তু, অর্থাৎ রেজাল্ট আর টাইপিং টেস্টের মধ্যে আগেরবার 20 দিনের গ্যাপ ছিল, তাহলে বুঝতে পারছেন রেজাল্ট দেখার পরেও যদি আপনি টাইপিং টেস্ট প্র্যাকটিস করতে শুরু করেন, টাইপিং প্র্যাকটিস শুরু করেন, তাহলেও কিন্তু আপনি করতে পারবেন না। তো সেই জন্য আমি বলছি, আপনারা প্লিজ এখন থেকে প্র্যাকটিস করুন। কোনোভাবে এই নিউ ইয়ার বানাবেন না, আগে মেন কাজটা করুন। নিউ ইয়ার প্রতি বছর আসবে, ঠিক আছে? সব সময় মনে রাখবেন যে কোনো চাকরি পেতে গেলে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু লড়তে হয়, মাঝখানে কিন্তু কখনো লুজ দিতে নেই, তাহলেই কিন্তু সেই বেলায় কিন্তু আপনি হেরে যাবেন। তো আমার কথা প্লিজ মনে রাখুন, আর রেগুলারলি 2 ঘন্টা 3 ঘন্টা যতক্ষণই পারেন দেখবেন সেগুলো প্র্যাকটিস করুন। প্র্যাকটিস করতে যারা প্রথম প্র্যাকটিস করতেন আঙুলে বা কাঁধের এই সমস্ত জায়গাগুলোতে একটু ব্যথা করবে, ব্যথার দিকে নজর, তখন একটু রিল্যাক্স করে নেবেন, তারপরে আবার প্র্যাকটিস শুরু করবেন। যদি আপনার একবারে প্র্যাকটিস না করতে পারেন, আধ ঘন্টা করে একটা স্লট ভেঙে নিন, ঠিক আছে? আধ ঘন্টা করে আপনারা 4 বার বা 5 বার দিনে এরকম স্লট ভেঙে নিন, স্লট ভেঙে করুন। ভালো লাগবে না, হয়তো অনেকেরই ভালো লাগবে না, আর ভালো লাগছে না, বিরক্তি লাগছে, করতে পারছি না। তো আমি একটু আগেই বলে দিয়েছি যাদের কম্পিউটার নেই তারা কিভাবে করবেন, মোবাইলের মাধ্যমে ওটিজি কিনে আর আপনারা কিবোর্ড কিনে জাস্ট আপনি 500-600 টাকা খরচা করলেই কিন্তু, বা কিবোর্ড আপনার 300 টাকাতেও পাওয়া যায় বিভিন্ন কোম্পানি, তো 300-400 টাকা খরচা করলেই কিন্তু আপনার মোবাইলের সাহায্যে এটা করতে পারবেন, ঠিক আছে? মোটামুটি স্মার্টফোন থাকলে। সুতরাং এটা করতে পারছি না, এটা কিন্তু প্লিজ বলবেন না, এটা প্র্যাকটিস করুন। পরের দিকে যেন এটা আপনার অনুশোচনা না হয় যে আমি শুধুমাত্র টাইপিং টেস্টের জন্য ফেল করে গেলাম। এটা মনে রাখবেন, এইটা যদি আপনার না হয়, অনেক চাকরিও কিন্তু নাও হতে পারে এরপর। আমি বলছি না আপনার কোনো চাকরি হবে না, আপনার ভালো হোক, সেটা আমি আশীর্বাদ করছি, আপনার মন প্রাণে সেটা আমি চাইছি। তো সেইটা কিন্তু প্র্যাকটিস আপনাকে কিন্তু করতে হবে। আমার শুভকামনা রইল। আমি ছিলাম আপনাদের সঙ্গে অনির্বাণ, আর আপনারা ছিলেন এসএসসির সঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্র্যাকটিস করতে থাকবেন। নমস্কার।